আসসালামু আলাইকুম। আজকে আমি একটি টিভির নিয়ে আলোচনা করব। আমার সামনে যে টিভিটা দেখতেছেন, এই টিভিটা হচ্ছে ঠিক আছে আপনার প্যানাভিশন। এই টিভিটা মূলত সাউন্ডের সমস্যা। তো একটা সাউন্ড আছে চেঞ্জ করবার পূর্বে আপনারা প্রথমে কোন ভোল্টেজগুলো আপনারা চেক দিবেন, কোন ভোল্টেজগুলো আপনারা চেক দিবেন। একটা সাউন্ড টাচির ক্ষেত্রে ঠিক আছে সাউন্ড টাচিটা ভালো আছে না মন্দ আছে, সেই সাউন্ড টাচিটার আপনারা ঠিক আছে একটা আইসি পরিবর্তন করার পূর্বে আপনারা কোন ধরনের ভোল্টেজ চেক দিবেন, সেইটা আজকে আপনাদের আমি ধারণা দেব। তো তারপর প্রথমে ঠিক আছে আপনারা এই যে দেখেন এই আইসিটা খুলে রাখছি, তারপর আপনাদের বলি আমি। তারপর প্রথমে কিন্তু আপনারা দেখে নেবেন যে আইসির কিন্তু ফার্স্টে কিন্তু এইখানা দিয়ে ঠিক আছে আপনার লাস্টের পিন থেকে ভোল্টেজ ঢুকছে। তো এভাবে আপনারা দেখে নেবেন লাস্টের পিন থেকে আপনার আপনার পজিটিভ ভোল্টেজ বা লাল ভোল্টেজ ওইটা ঢুকছে। আর প্রত্যেকটা ঠিক আছে আপনার গ্রাউন্ডগুলো চেক দিয়ে নেবেন, কোনখান থেকে গ্রাউন্ডগুলো ঢুকছে প্রত্যেকটা আপনারা কিন্তু চেক করে নেবেন। তো তারপরে আমার আইসিটা হচ্ছে আপনার যে 1782A, আমার সাউন্ড আইসিটা হচ্ছে এইটা। আপনারা অবশ্যই ঠিক আছে সেম টু সেম লাগাবার চেষ্টা করবেন। এখানে যদি দেখা যায় আপনার 75-22 দেন তাহলে কিন্তু হবে না। এবার এরকম ঠিক আছে আপনার 82A এই নাম্বারে আইসি হলে সেম টু সেম হলে অবশ্যই কিন্তু আপনাদের সাউন্ডটা কিন্তু ভালো হবে। তারপরে আপনাদের কথা হচ্ছে একটাই যে আপনারা এই যে সাউন্ড আইসিটা আপনারা লাগাবার পূর্বে অবশ্যই ঠিক আছে জ্বালাইগুলো করার পূর্বে আয়রন ব্যবহার করার তারপরে ঠিক আছে এসব জায়গা সুন্দর করে আপনারা ধুয়ে মুছে একবারে ক্লিন করে দিবেন। আর আরেকটা কথা হচ্ছে এই যে সার্কিটের ভিতরে যদি কোনো জায়গায় যদি দেখেন যে আপনার জ্বালাই প্রবলেম, তো সেইখানগুলো আপনারা ঠিক আছে সেইখানে অবশ্যই ঠিক আছে আয়রন ব্যবহার করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ঠিক আছে আপনারা সব জায়গা একটু সুন্দর করে ক্লিয়ার করে একটু দেখে নেবেন যে কোনো জায়গায় সমস্যা আছে কিনা। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগা চ্যানেলটা আমার ঠিক আছে সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা লাইক দিবেন।